তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর আজকে চ্যালেঞ্জে রয়েছে বিরিয়ানি, আর তার সাথে রয়েছে হচ্ছে চিকেন আর আলু, আছে ডিম নেই, আর সাথে রয়েছে স্যালাড, আর এখানে আছে স্প্রাইট। তো যে জিতবে তার জন্য অনেক কিছু নেই, কিন্তু যে হারে তার জন্য পানিশমেন্ট রয়েছে। আর ভিডিওটা পুরোটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো শেয়ার করো। শুরু করছি, রেডি? 3, 2, 1, স্টার্ট। Живе дома. Это হবে। যাবে কত গরম হয়।
শুধু শুধু আমাকে হারিয়ে দিচ্ছিস। আস্তে আস্তে খাও। আস্তে তো খাচ্ছ। স্প্রাইট শেষ করতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, সব শেষ করতে হবে। কিছু বলার ছিল? কিছু না বললে মানে যা যা সব শেষ করতে হবে। এবার খাবে কিচ্ছু না। অনেকটা আছে, কিছুই নেই। ওই তো পিছনে এই ঘোরা নেই। কই আরে কি? আমরা কি বললো? দেখলি মনে মা জিভ দেখালো না, এইটা খেয়ে আমি জিভ দেখিয়ে দেবো। স্প্রাইটটা বলা ছিল কি সব খেতে হবে, কিছু বলা ছিল না, সব খেতে যাবে। পানিশমেন্টের সময় দেখা হচ্ছে। বন্ধুরা ফিরে আসলাম পানিশমেন্ট নিয়ে। আর আজকের পানিশমেন্ট হচ্ছে দু হাতে মা একটা বরফ নেবে আর মুখে এই লঙ্কাটা কামড় দিতে হবে, ব্যাস। চলো এটা কি আবার? হ্যাঁ, দু হাতে এ হাতে পানিশমেন্টটা নাও। শুধু বলো না, এ হাতে পানিশমেন্ট, এ হাতে পানিশমেন্ট, আর লঙ্কাটা কামড় দিয়ে। আমাদের মাঝখানে কেউ নেই তো, লঙ্কাটা থাকবে এখন। আমরা দু সাইডে বরফ নিয়ে থাকবো। দু হাত শুধু হাতের তলায় দুটো বরফ নিয়ে মুখে এটা দিয়ে কামড় দিতে, চাই চাপ চেপে ধরতে হবে একদম। পড়ে যাচ্ছে। হাত দিয়ে দাঁড়াও। কামড় কি তুমি ছেড়ে দিলে কেন? সত্যি বলছি তো। পানিশমেন্ট
পানিশমেন্টটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো? ভালো লাগলো না? হাতে দুটো বড়, হাত ঠান্ডা মুখ জ্বালা, কেমন লাগে? কেন লঙ্কা ছাড়া কোনো পানিশমেন্ট নেই? লঙ্কা খেতে পারি না? লঙ্কাটাই তো সুন্দর পানিশমেন্ট। মানে এই যে বরফ, দুটোই খুব সুন্দর পানিশমেন্ট। বরফ ঠান্ডা করে দিল, লঙ্কা জ্বালিয়ে দিল, ভালো না? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে। আর আমরা নতুন শর্টসে এই নতুন সব খেলা বেরোচ্ছে, যে ফ্লিপ দ্য বোতল, তারপর এরম টাইপের খেলা আস্তে আস্তে দেওয়া শুরু করছি। তো অবশ্যই সেগুলোকে দেখো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই।